সালামু আলাইকুম। আমি মুদ আলম আর নূর ফুড সার্ভিস বিডি থেকে। একজন চাকরিজীবী নারীর প্রাত্যহিক জীবনে ঠিক কত ধরনের সমস্যা ফেস করতে হয় তা আমরা অনেকেই জানি না, আর জানলেও তা মেনে নিতে পারি না। সময়ের কি মূল্য, যেই মা বোনরা প্রতিনিয়ত চাকরিও করেন আবার বাসার কাজকর্মও করেন, ঠিক তারা বলতে পারে। বিশেষ করে রান্নাঘরের কাজে তাদেরকে প্রতিদিন কয়েক ঘন্টা সময় ব্যয় করতে হয়। কিন্তু সময় যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বা এআই এর, আপনি কেন পিছিয়ে থাকবেন? আপনাকেও সময়ের সাথে তাল মিলিয়ে স্মার্ট ডিভাইস ব্যবহার করতে হবে এবং স্মার্ট হতে হবে। ঠিক আপনি কয়েক ঘন্টার কাজ স্মার্ট ডিভাইস ব্যবহার করে কয়েক সেকেন্ডে করতে পারেন, কয়েক মিনিটে করতে পারেন। হ্যাঁ, আমি বলছিলাম একটি ফুড সাফারের কথা। গত এক বছর থেকে সারা বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টিকারী বা হট সেলিং প্রোডাক্ট হিসেবে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে ফুড সাফার, যা অত্যন্ত কম সময়ের মধ্যে আপনি কয়েক ঘন্টার কাজ আপনি কয়েক মিনিটে কয়েক সেকেন্ডে করতে পারেন। জি, ফুড সাফার এমন একটি ডিভাইস যা দিয়ে আপনি কয়েক ঘন্টার কাজ আপনি কয়েক সেকেন্ডে করতে পারবেন। আপনি 1 থেকে 1.5 কেজি আদা রসুন ব্লেন্ডিং করতে পারবেন মাত্র 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে। এক 1 কেজি গরুর মাংস কিমা করতে আপনার সময় লাগে মাত্র 10 থেকে 15 সেকেন্ড। আপনি এই ফুড সফার দিয়ে মাংস কিমা থেকে শুরু করে আদা রসুন ব্লেন্ডিং, পেঁয়াজ কুচি, সবজি চপিং থেকে শুরু করে সব রকমের কাজ আপনি কয়েক সেকেন্ডে করতে পারবেন, যা আপনি ম্যানুয়ালি করলে হাতে কাটাকাটি করতে গেলে আপনাকে কয়েক ঘন্টা সময় লেগে যায়। বিশেষ করে বিভিন্ন সবজি বা বিভিন্ন আদা রসুন ব্লেন্ডিং করা বা বাটাবাটি কাটাকাটি করতে আপনার কয়েক ঘন্টা প্রতিদিনই ব্যয় করতে হয়। এই ফুড সফার আপনি ব্যবহার করলে আপনি ঠিক কয়েক মিনিটে আপনি সম্পাদন করতে পারবেন আপনার এই ঘন্টার কাজ। আজকের এই আধুনিক এই সময়ে প্রত্যেকটি মা বোনের ঘরে বা প্রত্যেকটি রান্নাঘরে এরকম একটি ফুড সফার বা মাল্টিফাংশনাল মিট গ্রাইন্ডার থাকা অতীব জরুরি, যা আপনার কয়েক ঘন্টা সময় বাঁচাবে প্রতিদিন, এবং আপনি প্রতিদিন আপনার ফ্যামিলিতে ডেলিসিয়াস বা স্ন্যাক্স আইটেম অ্যাপ্লাই করতে পারবেন। আপনি খুব স্বাস্থ্যসম্মতভাবে আপনার খাবার মেনুতে প্রতিদিন নতুন নতুন মেনু অ্যাড করতে পারবেন। কারণ আমাদের এই মিট গ্রাইন্ডার দিয়ে বা ফুড সফার দিয়ে আপনি আপনার মাংস কিমা থেকে শুরু করে আরও বাড়তি অনেক কিছু করতে পারবেন। যেমন কেকের ডো, পুডিংয়ের ডো, এই ইত্যাদি ডোগুলো আপনি করতে পারবেন, যা অল্প সময়ের মধ্যে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে আপনি করতে পারবেন। আর এছাড়াও আরও অনেক কিছু আপনি এই মিট গ্রাইন্ডার বা ফুড সফার দিয়ে করতে পারবেন। আপনি এই প্রোডাক্টটি অত্যন্ত ইন্টেলিজেন্ট এবং আধুনিক, লুকিং অলসো স্মার্ট। তাই আমি মনে করি প্রত্যেকটি পরিবারে এরকম একটি মাল্টিফাংশনাল মিট গ্রাইন্ডার থাকা প্রয়োজন বা থাকা জরুরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভালো থাকবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আর বিভিন্ন মেনু আমরা আমাদের এই পেজে প্রতিনিয়ত পোস্ট করব। আমাদের পেজে ফলো দিয়ে থাকুন। আপনি প্রতিনিয়ত কোনো না কোনো কিছু ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।